কৃষক বাগানে টমেটো কাটতেই হঠাৎ টমেটোর দুনিয়ায় চলে যায়। সেখানে একটি টমেটোর বিশাল দৈত্য তাড়া করছিল। কৃষক ভয়ে পালাতে পালাতে সমুদ্রের সামনে এসে পানিতে লাফ দেয়। সমুদ্রের পানিতে কৃষক একটি ডলফিন মাছ দেখে অবাক হয়। ডলফিন মাছটি জাদুর মতো বড় হয়ে কৃষককে তার নিজের দুনিয়ায় ফিরিয়ে নিয়ে আসে। কৃষক সমুদ্রের ধারে ডলফিন মাছটিকে ধন্যবাদ জানায়, তবুও ডলফিন কেঁদে ফেলে। ডলফিন মাছ বলে, কারণ এখনও কেউ তাকে লাইক ও সাবস্ক্রাইব করেনি।